বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে ও নিয়মিত খেলার অভ্যাস গড়ার লক্ষ্য নিয়ে জগৎবল্লভপুর বিধানসভার দক্ষিণ সন্তোষপুর নিউ যুব সংঘ আইসিসি মিনি গোল্ড কাপ 2021 ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিল তাদের নিজেদের মাঠে। গত 7 দিন ধরে এই ক্রিকেট প্রতিযোগিতা এলাকায় উৎসবে চেহারা নেয়। 16 দলীয় খেলার আজ ছিল ফাইনাল খেলা। আজ চূড়ান্ত পর্যায়ে খেলায় ছাড়পত্র অর্জন করেছিল সন্তোষপুর মোল্লাপাড়া স্পোর্টিং ক্লাব ও দক্ষিণ সন্তোষপুর মিদ্দা স্পোর্টিং ক্লাব। শীতের মরশুমে ক্রীড়াপ্রেমী বাঙালি খেলা শুরুর অনেক আগে থেকেই মাঠে আসতে শুরু করে। ফাইনাল শুরুর মুহূর্তে গোটা মাঠ ভরে গেলে অনেককে গাছে উঠে খেলা দেখতে দেখা যায়। স্থানীয় দুটি ক্লাব ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করায় প্রথম থেকে ছিল টান টান উত্তেজনা। আইসিসি মিনি গোল্ড কাপ 2021 চ্যাম্পিয়ন হয় দক্ষিণ সন্তোষপুর মিদ্দা স্পোর্টিং ক্লাব। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী বাসারাত হোসেন মল্লিক, বিদ্যুৎ গাঙ্গুলী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। টুর্নামেন্ট সন্তোষপুর বড় হচ্ছে সন্তোষপুর আইসিসি মিনি গোল্ড টুর্নামেন্ট শুরু করেছে গত এটা দ্বিতীয় বছর। তো কোভিড নাইন্টিনের পরে দীর্ঘদিন ধরে বাচ্চারা বড়রা সবাই খেলা থেকে অনেকটা দূরে চলে গিয়েছিল। শুধু খেলা না, সমস্ত জিনিস থেকে অনেকটা দূরে, তাদের মন মানসিকতা অনেক পিছিয়ে পড়েছিল। শুরু হয়েছিল 25 জানুয়ারি থেকে শুরু হয়েছিল, আজকে 4 তারিখ ফেব্রুয়ারি 4 তারিখ আজকে শেষ হলো। তো আপনারা দেখেছেন ছেলেদের উৎসাহ, প্রায় 5-6 হাজার দর্শক পুরো মাঠ ভরিয়ে রেখেছিলেন, এমনকি গাছে পর্যন্ত ছেলেরা উঠে পড়েছিল এবং সবাই খুব আনন্দিত। একমাত্র ক্রীড়াই পারে আমাদের এই দেশের যে সাম্প্রদায়িক যে বিভেদ শুরু হয়েছে, একমাত্র ক্রীড়াই পারে সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে। এবং আজকে আমাদের যে বাংলার যে পরিবেশ, মানে বাঙালির মধ্যে ঐক্য নষ্ট করার চেষ্টা করছে, বিভেদ তৈরি করার চেষ্টা করছে, একমাত্র ক্রীড়াই পারে সেই সম্প্রীতি রক্ষা করতে। এবং এখানে আমরা হিন্দু মুসলিম সব মিলেমিশে আমরা এই খেলা দেখলাম, সবাই মিলে উৎসাহের সঙ্গে খেলার মধ্যে জড়িত ছিলেন এবং সেই জন্য ক্লাব কর্তৃপক্ষকে আমি সাধুবাদ জানাই এরকম একটা সুন্দর খেলার অনুষ্ঠিত করার জন্য, এবং তাদের সাধুবাদ জানাই আরও এবং ধন্যবাদও জানাই তারা যেন পরবর্তীকালে আবার এরকম খেলা আবার চালায়। এবং এইভাবেই আমাদের বাংলার পরিবেশ, ঐক্য, সমস্ত কিছু সম্প্রীতি অটুট থাকুক।